টুকগণ ঘরে আছেন? হ্যাঁ আছি। কে গো? চলুন না দেখবেন, আমার বোনটা কাল মেলা দেখতে এসেছিল। কি যে হয়েছে, রাতের থেকে কি যে করছে, একটু চলুন না দেখবেন। যে কোথায়, কোন জায়গায় তোর? এই আমাদের বাড়ি, জানেন না আমাদের বাড়িটা? ও সেই কুকুর মুতার কাছে? হ্যাঁ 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 ওখানে। আচ্ছা চলুন আচ্ছা চলুন আচ্ছা। একটু জলদি চলুন। চ, নাহলে আমি এখনই বাইরে চলে যেতাম। আজকে বলি রাখতে আলি, নাহলে আমাকে আর পাতিস না, বুঝলি? চ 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 চ। কে বটিস গো? হ্যাঁ কে বটিস? দেখতে নাই পাচ্ছিস নাকি আমি কে বটি? ও আমাকে তুই দেখাচ্ছিস কে বটিস তুই? আমি কি বুঝতে পারি নাই তোকে নাকি? হ্যাঁ তোকে আমি সব বুঝতে পারিছি। শোন, তো বল কি বুঝতে তুই পারিস? জানিস? হ্যাঁ দেখ বোতল গুলা দেখ, সব ডাইন। হ্যাঁ দেখ যত গায়ের ডাইন আছে সবগুলাকে ভরিয়েছি, খালি তুই একমাত্র বাকি আছিস। তোর নাম ছিমড়ি বটে? বল বল বটে কিনা? হ্যাঁ, কেন এসেছিস ইয়ার গায়ে? এরা মেলা দেখতে গেছিল হ্যাঁ আর আমি ওইখানে দাঁড়াইছিলি। হ্যাঁ তখন আমাকে কেউ গ্রাহ্য করলো না। হ্যাঁ তখন ও সুন্দর, দমে সুন্দর সাজিয়েছিল। হ্যাঁ। তখন আমার ভালো লাগলো, তখন আমি ওর সঙ্গেই চলে বাহ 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 বাহ, তুই খুব ভালো করেছিস গো। হ্যাঁ তুই এই আমাদের ফুরকির গায়ে চিমড়াই ধরে আছিস? হ্যাঁ দেখছি তো চিমড়ি, তুই এমনিতে যাবি না, তোকে আমি ঝাঁটা পিটা করবো, ঝাঁটা পিটা। জানিস তো? যাইস না, বন্ধ করলাম। অত সাজিস না, আমাদের কাকুলি ভালো লয়। কে কার কথা শোনায়? অত সাজিয়ে নিয়ে চলে গেল। এবার বুঝ, এবার আমি রাতের সময় কোথায় যা, কোথায় গুনি করে বলবো, আর তুই এবার রাতের সময় রাতের ঘুম ভাঙাবে সবার। দেখুন দেখুন ভালো করে বুঝতে পারিয়েছি। এই একমাত্র আমার এই একটি ডাইনি গায়ের বাকি আছে, যেটি বোতলে ভরা হয় নাই। এই চিমড়ি, এবার দেখ তোর কি ব্যবস্থা করছি আমি। আজ তুই কোথায় যাবি আজ বল? হ্যাঁ আজ তোকে দেখিয়ে দিছি, এইবার তোর আমি ব্যবস্থা করছি। শোন, দে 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 একই দে দে জল দে, জল দে, প্রথমে জল দে। বল কেন এসেছিস বল? হুম ঝট ঝট দেখ দেখ, এবার দেখ তোর কি ব্যবস্থা করছি। বল যাবি না? চ্যাং ব্যাং ঠ্যাং, যার ঘর থেকে আসিয়েছিস তার ঘরে না গেলে আমি মারবো তোকে ল্যাং। যাবি? আমি এখনো যাবো। এইবার যাবি কিনা বল? চং বং সং, তোর মুখে মারবো গরম তেলের ফোড়ন। দাঁড়া দাঁড়া, এখন কোথায় যাবি? দাঁড়া, ভটক ভটক যা, চটক চটক, তো লম্বা নাকের সড়ক সড়ক, যেখান থেকে আসেছিস যেখানে করবি লটক পটক। বল যাবি কিনা করে? যা যা, তুই যা যা, চল চল, দেখ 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 এবার কোথায় কি আছে, দেখ দেখ, চল চল, দেখ দেখ। দেখলি দেখলি, দেখ কি কোথায় আসবে, দেখ যা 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 যা, তুই ওই বেগুন গাছের তলে যা, বেগুন গাছের তলে যা, তোকে এবার বাঁধিয়ে আমি বোতলে ভরবো। দেখ দেখ তোর মন্ত্র দিছি, দেখ দেখ, সর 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 সর, হর হর হর, কর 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 কর, বর বর ফর ফর, বর বর ফর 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 ফর, এইখানে তোকে বাঁধিয়ে দিলাম। যা, এইবার আমি তোর বোতলে ভরে নিব। এইবার তোকে আমি বোতলে বোতলে ভরলাম, বোতলে ভরলাম তোকে আমি। এক কাজ করবি, শুনে এই মাদলিটা ভালো করে দুয়ারে বাঁধে দিবি, গলাতে বেঁধে দিবি, তাইলে আর কখনো ওই ছিমড়ি আর ডাইন আসবে নাই তোর ঘরে। যা, এখানে ভালো করে এটা রাখবি। কি হয়েছিল? কিছু হয় না।